হ্যালো বন্ধুরা, ফুড অফ বেঙ্গল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি মজাদার একটি চাইনিজ রেসিপি, চিলি চিকেন। তবে এক্ষেত্রে আমরা যেটা করব, চিংসের যে চিকেন চিলি মশলা রয়েছে পাউডার, সেই পাউডার দিয়ে গ্রেভিটা তৈরি করব। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলে 500 গ্রাম ছোট ছোট করে টুকরো করে রাখা চিকেন নিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর একে একে দিয়ে দেব 1 টিস্পুন আদা রসুনের পেস্ট, হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবারে দেব 1 টিস্পুন সয়া সস, 1 টিস্পুন টমেটো সস এবং একটা ডিম। দিয়ে দেব 4 টিস্পুন কর্নফ্লাওয়ার। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিকেনের উপর একটা হালকা কোটিং তৈরি হয়ে যায়। রেখে দেব 30 মিনিট নর্মাল ফ্রিজে। একটা কড়াইতে তেল গরম করে ছোট ছোট ব্যাচে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দেব। একসাথে বেশি চিকেন দেবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। চিকেনের একদিক ভাজা হয়ে গেলে উল্টে দেব অপর পিঠ ভাজার জন্য। একটু সাবধানে উল্টাবে, যাতে করে কোটিংগুলো ছেড়ে না আসে। বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেনগুলো খুব সুন্দর করে গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবারে আস্তে আস্তে তেল ছেঁকে তুলে নেব। একটা মিক্সিং বোলে চিংসের চিকেন চিলি মশলার যে পাউডার রয়েছে সেই 2টি প্যাকেট ঢেলে নেব। এবারে 300 থেকে 400 ml জল ঢেলে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমাদের চিলি চিকেনের গ্রেভিটা এই মশলার ঘোল দিয়েই তৈরি হবে। এবারে একটা ননস্টিক কড়াইতে 1 টেবিল স্পুন তেল গরম করে দিয়ে দেব 1 টিস্পুন রসুন কুচি এবং একটা মিডিয়াম পেঁয়াজের টুকরো। দিয়ে দেব 4 থেকে 5টা গ্রিন চিলি এবং একটা মিডিয়াম ক্যাপসিকামের টুকরো। এবারে সবকিছু ভালো করে একটু নাড়তে থাকবো। দিয়ে দেব খুব সামান্য একটু লবণ। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে ছোট ছোট টুকরো করে কাটা একটা মিডিয়াম টমেটো দিয়ে দেবো এবং সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেনের টুকরোগুলো। আলতো হাতে একবার সবকিছুর সাথে মিশিয়ে নেব। এবারে মশলার যে ঘোলটি তৈরি করেছিলাম তার অর্ধেকটা দিয়ে দেব এবং সবকিছুর সাথে মিশিয়ে নাড়তে থাকবো। ঘোলটা দেওয়ার সাথে সাথে দেখবে ঝোলটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। দিয়ে দেব বাকি মশলার ঘোল। 3-4 মিনিট পরে দেখবে যে চিলি চিকেনের গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। দিয়ে দেব 1 টেবিল স্পুন কুচি করে কেটে রাখা গার্লিকের পাতা বা রসুনের পাতা। একবার ভালো করে সবকিছুর সাথে নাড়িয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। একবার সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের গরমা গরম চিলি চিকেন। এটি ফ্রাইড রাইস বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অন করে নিও আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ দেখতে থেকো ফুড অফ বেঙ্গল অফিসিয়াল ইউটিউব চ্যানেল।